অযোধ্যা কাণ্ড। রাজা দশরথের মৃত্যু। দিবাকর কিরণ উত্তাপে উত্তাপিতা, চলিতে কাতর অতি জনক দুহিতা। হিঙ্গুল মণ্ডিতা তার পায়ের আঙ্গুলি, আতপে মিলায় যেন ননির পুতলি। মুনির নগর দিয়া যান তিনজন, দেখিতে আইল পথে মুনি পত্নীগণ। জিজ্ঞাসা করিল সবে জনকীর প্রতি, পদব্রজে কেন যাও তুমি রূপবতী? অনুভব করি তুমি রাজার নন্দিনী, সত্য পরিচয় দেহ কে বট আপনি। দুর্বাদল শ্যাম অগ্রে অতি মনোহর, অজানুলম্বিত ভুজ রক্ত ষ্টধর। সুন্দর বদন দেখি অতি মনোহর, ধনুর্বাণ করে উনি কে হন তোমার? নবীন কমল মুখ ভ্রুভঙ্গ রচিত, পুলেকে মণ্ডিত গণ্ড অল্প বিকশিত। লাজে অধমুখী সীতা না বলেন আর, ইঙ্গিতে বুঝান উনি স্বামী যে আমার। কমলিনী সীতাপথে যান ধীরে ধীরে, সবে উপস্থিত হন যমুনার তীরে। তার গভীর জল পাতাল প্রমাণ, রামের প্রভাবে হয় হাঁটুর সমান। না জানিয়া ভেলা তাহি বন্ধেন লক্ষণ, হাঁটু জল পার হয়ে ক্লেশে গমন। মুনির চরণ রাম বন্ধেন তখন, রামকে দেখিয়া মুনি হরষিত মন। বলিলেন হে রাম আপনি রাম নারায়ণ, তপস্বীর বেশে কেন আইলেন বন? শ্রীরাম বলেন মুনি পিতার আদেশ, বিপিনে করিব বাস তপস্বীর বেশে। তিনজন তথায় রইলেন অক্লেশে, একদিকে সুমন্ত্র গিয়া উত্তরিল দেশে। 6 দিনে উত্তরিল অযোধ্যা নগরে, জোর হাতে দণ্ডাইল রাজার গোচরে। কহিতে লাগিল পাত্র নমস্কার করে, রামে রাখে আইলাম সিংহের পুরে। সেটা হইতে আইলাম রাজা 3 দিনে, রাম সীতা লক্ষণ রয়েছেন সেই স্থানে। বিদায় দিলেন রাম মধুর বচনে, পুনঃ পাতে পড়িয়াছে তোমার চরণে। রামের যেমন শীল তেমনি বচন, গর্জন করিয়া কিছু বলিল লক্ষণ। প্রচণ্ড কোদণ্ড ধরি গর্জে যেন ফণি, কিছু মাত্র না বলিল সীতা ঠাকুরানী। একেক সুমন্ত্র যদি বলেন বচন, পুরীর সহিত সবে করিল কন্ধন। 700 মহাদেবী রাজার রমণী, কাঞ্জিয়া বিকল সবে পোহায় রজনী। কেহ কারে না শান্তায় সবে অচেতন, পূর্ব কথা রাজার যে হইল স্মরণ। কৌশল্যার ঠাই রাজা কহে পূর্ব কথা, মহাজন যা বলেন না হয় অন্যতা। মৃগয়াতে গিয়েছিলাম সুরজুর তীরে, অন্ধ মুনিপুত্রে কলসে জল ভরে। মম জ্ঞান মৃগ সব করে জলপ্রাণ, পুরিলাম শব্দ মাত্র পাইয়া সন্ধান। ভরিতে সলিল তার ফুটে বান বুকে, প্রাণ গেল বলিয়া মুনির পুত্র ডাকে। কোন অপরাধে প্রাণ নিল কোন জনে, এত শুনিয়া আমি গেলাম সে স্থানে। মুনির পুত্র বলে রাজা করিলা প্রমাদ, আমারে মারিলে কি পাইয়া অপরাধ?
অন্ধ মাতা পিতা আমি খুশি রাত্রি দিন, বুড়া বুড়ি মরিবে আমার মারণে। নমস্কার, জয় শ্রীরাম।